11.11 যে সেলটা ছিল সেখানে এই ফিজেট স্পিনারটা আসলে অর্ডার করেছিলাম। তো আসলে যদিও এই মুহূর্তে বলতে পারছি না যে স্পিনারটা কোথায়, তো যখন আনবক্স করেছিলাম তখন আসলে সেটা দেখতে কীরকম ছিল, কী কী ছিল, সেটাই আসলে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন। ইয়েতে দেখা যাচ্ছে অনেক বেশি ও বাড়তেছে না স্লো হচ্ছে, তাই ও দেখাচ্ছে বাট। কারণ আমরা যখন চাকা খুব জোরে ঘোরে তখন উল্টা পাশে ঘুরতেছে মনে হয়, কারণ আমরা অত ফ্রেম রেটে দেখতে পারি না যত এফপিএস ও ঘুরতে পারে। উল্টো দিক থেকে